মানে প্রথম যে কবিতাটার সঙ্গে আমার আলাপ সেটা দিয়ে শুরু করা যায়। দু হাঁটু জড়িয়ে এই কবিতাটা মানে আমাদের যখন প্রায় কিশোরী বেলা সেই সময়তে পড়তে পেরেছিলাম, খুব ভালো লেগেছিল। তারপরে হঠাৎ একদিন অমিতাভ দার বাড়িতে এসে শুনি যে মানে খুব বন্ধু, আমি তো প্রায় লাফিয়ে উঠেছিলাম আনন্দের চোটে। তো এরকম একটা অনুষ্ঠানে থাকতে পেরে সত্যি খুব ভালো লাগছে। তো ওই কবিতাটা দিয়ে আমি শুরু করছি। আমি বেশ কয়েকটা কবিতা শোনাবো, আপনাদের কিন্তু সহ্য করতে হবে। নদীতে মেয়েটির চোখের জল, আর নদী মেয়েটির চোখের জলে। মেয়েটি কাঁদছিল, নদীকে তার ঘরবন্দি জীবনের কথা বলছিল সে। নদীও কাঁদছিল, মেয়েটির দু হাঁটু জড়িয়ে সে বলছিল তার ভাসতে থাকা জীবনের কথা। নদীতে মেয়েটির চোখের জল, আর নদী মেয়েটির চোখের জলে। তবু আমি পা দুটো কেটে বাদ দাও, তবু আমি হাঁটবো আমার পথে। হাত দুটো কেটে বাদ দাও, তবু আমি বাজাবো আমার সুর। চোখ দুটো উপড়ে ফেলো, তবু আমি দেখবো আমার স্বপ্ন। নীলপাহাড়ের 1 নম্বর কবিতা। যেদিকে ইচ্ছে তোর সেদিকে তাকাস, চিমনি টাওয়ার নেই, ধোঁয়ার পাহাড় নেই, আকাশ আকাশ, শুধু আকাশ আকাশ। যেদিকে ইচ্ছে ঘাড় সেদিকে বাঁকাস, টেলিগ্রাফ তার নেই, টাটা সেন্টার নেই, আকাশ আকাশ, শুধু আকাশ আকাশ। 9 নম্বর কবিতা। আহা কালো মেয়ে, আকাশের কালো মেঘ তুই, তোর বাঁকা দু চোখের বিদ্যুৎ ইশারায় আমি পোড়া মাটি এতকাল পড়েছি শুধুই, আজ বুক জুড়ে কি ভীষণ ঝড় বয়ে যায়। আহা কালো মেয়ে, আকাশের কালো মেঘ তুই, আয় বুকে আয় বৃষ্টির ফোঁটায় ফোঁটায়। 10 নম্বর। বারান্দাতে ঝিমুচ্ছিলাম, বুকের ভেতর নিঝুম দুপুর। হঠাৎ শুনি আমরা এলাম টাপুর টুপুর টাপুর টুপুর টাপুর টুপুর। 14 এবং 15। নীলপাহাড়ি লাল পলাশ, বোবাকে তুই কথা বলাস। অস্তাচলের সূর্য চুম্বন আঁকে তার ঠোঁটে, বলে ফের দেখা হবে কাল। ম্লান তবু লজ্জায় লাল হয়ে ওঠে সুন্দরী পাহাড়ি বিকাল। 19 নম্বর। আহারাত সুন্দর আর তার চেয়ে সুন্দর তুই ওগো সাঁওতাল মেয়ে। তারা উজ্জ্বল যত উজ্জ্বলই হোক, তার চেয়ে উজ্জ্বল তোর দুটি চোখ। আর তোর পাহাড়িয়া সাঁওতাল মন জ্যোৎস্না ছড়ানো গোল চাঁদের মতন। এবারে অন্য কাব্যগ্রন্থ থেকে। আমরা চুপ হাঁটতে থাকি, আমার কিছু বলার নেই আর। তোমার যদি বলার থাকে বলো, তোমার কিছু বলার নেই আর, তাহলে চুপ হাঁটতে থাকি চলো। আকাশ তার কথা বলুক আজ, খুলুক বুকে মেঘের মতো যত ভাঁজ। আমরা চুপ হাঁটতে থাকি চলো। নদীর নামে নাম তার, নদীর নামে রেখেছি আমি নাম তার। চাই না তাকে শেখাতে আর 4 দেয়ালের নামতা। শেখাবো তাকে নদীর মতো ছুটতে, ছোটার পথে হাজারো নদ নদীর সাথে জুটতে। আদর করে বলবো রে কন্যে, এই আকাশ উধাও মাঠ এ সবই তোর জন্যে। ঢের হয়েছে হেসেল ঘরে রান্না, হরেক গ্রাসে আটকে আছে
মা ঠাকুমার কান্না ঢের হয়েছে, আর না। মুক্তি। পাখিটি উড়িয়ে দিই সন্ধ্যার আকাশে। মুক্তি, এই উচ্চারণে যখন তৃপ্ত আনি, দেখি আমার হাতের মধ্যে তার ছিঁড়ে থাকা কয়েকটি পালক কাঁপছে হাওয়ায়। আলোয় আলোয় একদিন অন্ধকারে ঘরের সব দরজা জানলা খুলে দেব। খুলতে কষ্ট হবে খুব, বারবার ঘেমে উঠতে হবে, কিন্তু খুলে গেলে প্রকৃতির উদার বড় আলোয় আলোয় ভরে যাবে এই ঘর, ঘরের প্রতিটি কোণ। একদিন আমার সমস্ত কথা তোমাকে জানাবো। কষ্ট হবে খুব, বারবার ঘেমে উঠতে হবে। ভেঙে ভেঙে যায় বাতাসে বাতাসে ডানা ঝাপটানো কান্না। ভেঙে ভেঙে যায় সঘন ছায়ার বৃত্ত। পাখা নেই তবু শাখা মিলে নীল শূন্যে উড়ে যেতে চায় মাটির সবুজ চিত্র। বন্ধুরা মিলিত সব, বন্ধুরা মিলিত সব পল্লবিত গাছের ছায়ায়। কেন ছায়াহীন নির্জনে একা হেঁটে যাও তুমি? দুহাঁটুর অন্তরঙ্গতায় মুখ রেখে বসে আছো তুমি নিঃসঙ্গ। সামনে সমুদ্রের ঢেউ উঠছে আর নামছে, উঠছে আর নামছে। তুমি বসে আছো নিঃসঙ্গ, চুপ। অন্য ঠিকানা। আমি একটি পাখির কাছে যেতে চাই। বাতাস আমাকে বারবার নিয়ে যায় অন্য ঠিকানায়। আমি একটি পাখির কাছে, পাখির শিশের কাছে যেতে চাই। বাতাস আমাকে নিয়ে যায় যেখানে পাখির ভাঙা বাসা, নষ্ট ডিম, খসে যাওয়া ধূসর পালক। সৌন্দর্যের দিকে। আমার সমস্ত কান্না চলে যায় সৌন্দর্যের দিকে। এই মাটি, এখানে হাতের বেড়ি একদিন শাঁখা বলা হয়ে বাজে। আমার সমস্ত কান্না চলে যায় সৌন্দর্যের দিকে। আমার সমস্ত কান্না ভাটিয়ালি আউল বাউল। ময়লা গাড়ি। একটা বোটকা গন্ধ আছে। ভোর। দেখো, সদ্য ফুটে ওঠা মেয়েটি নাকে মুখে রুমাল, এরই মধ্যে কেমন মুষড়ে পড়েছে। ওকে সইতে বলো, ওকে বলো এই কটু গন্ধ, এই ময়লা গাড়ি যত দূরেই যাক, আরো ঢের ঢের দূরে আমাদের যাওয়া।